আসসালামু আলাইকুম। এই কাজটা অনেক বেশি সহজ। আ তো এটা আপনারা যে কেউই করতে পারবেন। জাস্ট হচ্ছে কম্পিউটার চালাইতে পারলেই হবে। সেটা হচ্ছে যে এই কাজটা করার জন্য হচ্ছে আমাদের একটা রিকোয়ারমেন্ট আছে। সেটা হচ্ছে যে আমাদের যে কোম্পানিটা সেটা হচ্ছে হ্যাভিক কোম্পানি। তো আপনারা হচ্ছে এখানে সিগনেচারের আপনার নাম লিখবেন আর হচ্ছে কোম্পানির নাম, টাইটেল সব ওয়েবসাইট সবকিছু দেওয়া আছে। আপনি শুধু ফোন নাম্বার আর বিজনেস মেইল, পার্সোনাল মেইলটা বের করবেন। তো সেটা কিভাবে করবেন? খুবই সহজ। আপনারা ১ম হচ্ছে আ মেইলটা ওপেন কর এ এ ওয়েবসাইট ওপেন করবেন। ওয়েবসাইট ওপেন করার পর তার আগে হচ্ছে আপনারা Google Chrome ওয়েব স্টোরে চলে যাবেন। এখানে ওয়েব স্টোরে আসার পর হচ্ছে ইমেইল হান্টার নামে একটা এক্সটেনশন আছে সেটা এড করবেন। এখানে এসে লিখবেন যে ইমেইল হান্টার। ঠিক আছে? ইমেইল হান্টার লিখে সার্চ করবেন। ইমেইল হান্টার লিখে সার্চ করলে যে একটা এক্সটেনশন আসবে, একটু ওয়েট করেন। আচ্ছা, এই যে ব্লু কালারের যে এক্সটেনশনটা আছে এটা আপনারা এড করে নিবেন। আ আ মনে না থাকলে হচ্ছে এটা করেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। দেন হচ্ছে এড করে দেন এখানে পিন করে দিবেন তাহলেই হবে। তারপর হচ্ছে আমরা ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটটা দেখবো যে এই ওয়েবসাইটটা হ্যাবিক ওয়েবসাইট কিনা। ঠিক আছে? ফার্স্ট অফ অল আমাদের এনশিওর করতে হবে যে হ্যাবিক কিনা। তো আপনি হ্যাবিক কিভাবে চিনবেন? আপনি হচ্ছে গুগলে সার্চ করবেন। হ্যাবেক লিখে গুগলে এইচব্যাক লিখে গুগলে সার্চ করে ইমেজে ক্লিক করবেন। তাইলে এখানে ইমেজ দেখা যাবে এই যে হ্যাবেক কোম্পানিগুলা। আর এছাড়া হচ্ছে আমি রিকোয়ারমেন্ট ট্যাবে এগুলা দিয়ে দিছি। এই ইমেজগুলা রিকোয়ারমেন্ট ট্যাবে দিয়ে দিছি। এরকম কোম্পানি হইলে আমরা নেব। আদারওয়াইজ অন্য কোম্পানি হইলে আমরা এখানে গিয়ে এখানে এই যে এই নাম্বারের উপর ক্লিক করে পুরো রোটাকে রাইট ক্লিক করে ডিলিট করে দিব। এই যে ডিলিট রো নামে যে আছে ওটা আমরা ডিলিট করে দিব। আর যদি আমাদের সাথে নিশের সাথে যায় তাহলে হচ্ছে আমরা এই কোম্পানি থেকে এখন আমরা এই কোম্পানিটা যদি দেখি আ এটা এটা কোনো হ্যাভিক কোম্পানি না। আচ্ছা, এটা একটা হ্যাভিক কোম্পানি। হ্যাঁ, এটা একটা হ্যাভিক কোম্পানি। এই যে পাইপ ফিল্টারের যন্ত্রপাতির কাজ করতেছে, বিল্ডিং এর কাজ করতেছে। এই যে হ্যাভিক সিস্টেম। ঠিক আছে? সো এটা একটা হ্যাভিক কোম্পানি। এইজন্য ইমেইল হান্টারে ক্লিক করেন। ইমেইল হান্টারে ক্লিক করে আমরা একটা মেইল পাইছি। এটা অবশ্যই একটা বিজনেস মেইল। আর পার্সোনাল মেইল তো আপনারা চিনেন। আ Gmail, Yahoo, Outlook, Hotmail এগুলা হচ্ছে পার্সোনাল মেইল। আর এই যে কোম্পানির নাম দিয়ে বা ইনফো, কন্ট্রাক্ট এগুলা হচ্ছে বিজনেস মেইল। তো আমরা হচ্ছে এইখানে এই পার্সোনাল বিজনেস মেইলের ঘরে এই ইয়েটা দিয়ে দেব। আর খেয়াল করেন, এটা এভাবে সরাসরি পেস্ট করলে কি হয়? ব্লার হয়, লিংক হয়, বোল্ড হয়ে থাকে। এরকম করবেন না। আপনারা হচ্ছে এখানে ডাবল ক্লিক করবেন। এখানে ডাবল ক্লিক করে দেন পেস্ট করবেন। ঠিক আছে? আ দেন হচ্ছে আর এরকম বোল্ড হবে না। হুম? আর এখান থেকে হচ্ছে আ কোম্পানির ফোন নাম্বারটা হেডার ফোল্ডারে খুঁজে পাবেন। একদম শেষে যান। শেষে গেলে কোম্পানির ফোন নাম্বার পাওয়া যাবে। এই যে কোম্পানির ফোন নাম্বার। এটা তো ফ্যাক্স নাম্বার, এটা ফোন নাম্বার। এটা কপি করবেন। এটা কপি করে এসে আপনার শিটে সরি, এটা তো ফোন নাম্বার ছিল আর এটা হচ্ছে মেইল ছিল। ওকে। তো এইভাবে হচ্ছে এইভাবে হচ্ছে কাজটা করতে হবে। কে যেন এটা বোল্ড করে রাখছে এজন্য কি করব। তো এইভাবে হচ্ছে কাজটা করতে হবে। আর যেকোনো একটা মেইল নিলেই হবে। ২ টার একটা যেকোনো মেইল নিবা। আর রিকোয়ারমেন্ট ট্যাবে আমি সবকিছু বলে দিছি। আর বিভিন্ন ধরনের অযাচিত মেইল থাকে এগুলা নেওয়া যাবে না। একটু রিকোয়ারমেন্ট ট্যাবটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যদি না বোঝেন আমাকে অবশ্যই মেসেজ করে গ্রুপে অবশ্যই জানাবেন। তাহলেই হবে। ঠিক আছে? এটুকুই কাজ।